আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? কিছুদিন পরেই প্রচণ্ড গরম চলে আসবে, আর তাই যারা বাজেটের কারণে নতুন এসি কিনতে পাচ্ছেন না তাদের জন্য আমরা সেকেন্ড হ্যান্ড এসি নিয়ে এসেছি। এই এসিগুলি মাত্র 1 বছর, 1.5 বছর, 6 মাস এরকম ব্যবহার করা, অফিসিয়াল ব্যবহার করা এসিগুলি দেখতে পাচ্ছেন। কন্ডিশন কিন্তু একদমই ফ্রেশ, নতুন মতন রয়েছে। এছাড়াও আমাদের কাছে অনেক ধরনের এয়ার কন্ডিশন রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে অনেক এয়ার কন্ডিশন রয়েছে। আর প্রতিনিয়ত আমাদের কাছে কিন্তু অনেক এয়ার কন্ডিশনে আসে, তাই সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানে আসার জন্য দোকানের ঠিকানা এবং আমাদের ফোন নাম্বার বিস্তারিতই কিন্তু ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা সেখান থেকে নিয়ে আমাদের দোকানে চলে আসতে পারেন এবং নাম্বারে ফোন দিয়েও আপনারা বিস্তারিত জানতে পারেন। তো আমি আজকে আপনাদের এই এসিটা দেখাবো। এটা হচ্ছে শার্প 1.5 টন একটি এয়ার কন্ডিশন, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনের রয়েছে এটা। আর এটা এখানে কিন্তু ডিসপ্লেও রয়েছে, দেখতে পাচ্ছেন কন্ডিশনটা একদম ফ্রেশ, নতুনের মতন। এটা মাত্র 6 মাসের মতন ব্যবহার করা হয়েছে। তো আপনারা যদি এই এসিটি কিনতে চান তাহলে কিনতে পারবেন মাত্র 22,000 টাকার মধ্যে। 22,000 টাকা হলেই কিন্তু এই 22,000 টাকা হলেই কিন্তু এই 1.5 টন এয়ার কন্ডিশনটা আপনারা কিনতে পারবেন, শার্প অরিজিনাল। তো আমাদের কাছে আরও এয়ার কন্ডিশন রয়েছে, এখানে আমি দেখাই আপনাদের। এখানে রয়েছে 1 টনের কিন্তু এখানে এয়ার কন্ডিশন রয়েছে। এরপরে এখানে রয়েছে 2.5 টন জেনারেলের এয়ার কন্ডিশন রয়েছে। তারপরে ইনভার্টার দেখতে পাচ্ছেন, এখানে ইনভার্টার প্যানাসোনিকের এয়ার কন্ডিশন রয়েছে এবং জেনারেল, এলজি, শার্প, গ্রি, তারপরে রয়েছে আপনার প্যানাসোনিক, ইউএস এয়ার। তো আপনারা যদি এয়ার কন্ডিশন কিনতে চান তাহলে দেরি না করে আমাদের দোকানে চলে আসুন এবং ফোন দিয়েও বিস্তারিত আমাদের থেকে জানতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়তই এয়ার কন্ডিশনের ভিডিও আপলোড দিয়ে থাকি এই চ্যানেলে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।